1950। আর যদি লিটার জানতে চান সেই ক্ষেত্রে আপনার গ্রোস ভলিউম আছে হলো আপনার 348 লিটার আর নেট ভলিউম আছে 333 লিটার। কালারটাও খুব সুন্দর কালার করছে, আপনার বিভিন্ন কালার করছে। এই একটা কালার, এই একটা, এটা ডিপ একটু লাইট, যেমন আপনার এটাই আপনার স্মার্ট ফ্রিজ বলতে পারেন। সম্পূর্ণ আপনার বাইরে যেমন আগে ভিতরে খুলে ফ্রিজটা কন্ট্রোল করতে হইতো, এখন তা না। এখন আপনার বাইরে থেকে মনিটরিং করতে পারবেন এবং কি আপনি কমাতে বাড়াতে চাইলে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারতেছে। এই তিনটা ফ্রিজেই আপনি স্টেবিলাইজার মেশিনটা লাগতেছে না, ওটা ছাড়াই আপনি ডাইরেক্ট লাইনে চালাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে হলো আমাদের এই ফ্রিজগুলোর মধ্যে R600A গ্যাস ব্যবহৃত হয়েছে। এই জন্যই আপনি এই গ্যাসটার কারণে খাবারগুলো যে আগে পাহাড়ের মতো বড় হইতো কিংবা কষ্ট হইতো ফ্রিজ বন্ধ করে কিংবা খোঁচা খাবার ভাই করতে হইতো, এখন ওই জিনিসটা হবে না। এখন খুব ইজি ভাবে আপনি খাবারগুলো ভাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে আল রাফি ইলেকট্রনিক্সে। আমরা আজকে আল রাফি ইলেকট্রনিক্স থেকে বর্তমান সময়ের সবচেয়ে বড় টাইপের যে ফ্রিজগুলো, রেফ্রিজারেটরগুলো রয়েছে, সো ওই ফ্রিজগুলোর টেকনিক্যাল ফিচার, দাম, প্রাইস এবং এগুলার ভিতরে কতটুকু স্পেস, মোটামুটি সম্পূর্ণ একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো বিপ্লব ভাই হেল্প করবে। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল রাফি ইলেকট্রনিক্স তরফ থেকে আন্তরিকতা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই এটা একটা 1950 ফ্রিজ, আর এটা মডেলটা হচ্ছিল আপনার 3D8 মডেল একটা ফ্রিজ। এটা আপনার গ্রোস ভলিউম আছে হলো আপনার 348 লিটার এবং নিট ভলিউম আছে হলো আপনার 333 লিটার একটা ফ্রিজ। এটার মধ্যে গ্যাস ব্যবহৃত R600A গ্যাস ব্যবহৃত হয়েছে এটার মধ্যে। আর জার্মানি টেকনোলজিতে ফ্রিজটা তৈরি হয়েছে। একটু ফ্রিজটার লম্বাটা কত আছে এবং পাশে কত? এটা লম্বায় 68 ইঞ্চি। 68 ইঞ্চি আছে লম্বায়, হ্যাঁ। আর পাশে যদি জানতে চান সেই ক্ষেত্রে পাশে আছে আপনার 25.5 ইঞ্চি। 25.5। 25.5। 68 ইঞ্চি লম্বা আর পাশে আছে 25.5 ইঞ্চি। আর ফ্রিজটা হলো 40, উপরে হলো 40, 45, 55, 45 এবং 65। ভিতরটা দেখেন, উপরের অংশটা ডিপ, নিচেরটা হলো আপনার নরমাল। মোটামুটি ফ্রিজটা বড়ই, বড়ই আছে। আপনার উপরে ট্রে, আপনার স্টিল ট্রে দেওয়া হয়েছে দুইটা, আইস বক্স আছে, আইস কাটার আছে, ডিমের ট্রে আছে। আর নিচে সবজি বক্স দেওয়া হয়েছে, সবজি বক্সটা মোটামুটি বড়ই আছে। আর এখানে বোতল রাখার জন্য 4টা ট্রে দেওয়া হয়েছে, 1টা 2টা 3টা 4টা। মোটামুটি আপনার বড় বোতল 2 লিটার বোতল থেকে নিয়ে 1 লিটার আধা লিটার বোতলগুলো আপনার সাজায় রাখার মতো খুব ক্যাপাসিটি আছে। আর কোম্পানি একটা জিনিস ভালো করছে, আপনি এটার মধ্যে দেয়নি কোরবানির সময় মাংসর অংশটা একটু বেশি হয়, সেই ক্ষেত্রে যে আপনি এই পর্যন্ত মাংস রাখতে পারেন, সেই ক্ষেত্রে এই জন্য এটা প্লেন করে দিচ্ছে কোম্পানি। আপনি ইজিলি কেকটা লাগাতে পারবেন খুব সুন্দরভাবে।
আর মিনিমাম আপনি 110 থেকে আপনি 120 থেকে 30 কেজি রাখতে পারবেন মাছ মাংস। হ্যাঁ, ডিপটার মধ্যে। জি, ডিপটার মধ্যে। আর চাইলে কিন্তু ওই সেলগুলো কি খোলা যাবে? হ্যাঁ, চাইলে আপনি প্রত্যেকটা সেল খুলে হ্যাঁ ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। সবকটি আলগা আছে, হ্যাঁ আপনি খুলে ওয়াশ করে আবার সুন্দরভাবে নিজেই লাগাতে পারবেন। আচ্ছা, আর নরমালটাও সেম একই পদ্ধতি? হ্যাঁ, নরমালটাও সেম। এখানে আপনি রান্নার ওই যে বাটি, হ্যাঁ রান্না করা কড়াই কিংবা পাতিলা আপনি রাখতে পারবেন। আবার যদি চান সেই ক্ষেত্রে একটা ট্রে খুলে রেখে দুইটা ট্রে ইউজ করতে পারবেন এবং ছোট বড় করতে পারবেন। পার্ট টু পার্ট ছোট বড় করার মতো আংশিক চিহ্ন দিয়ে দিচ্ছে, আপনি এখানে রাখতে পারবেন। আর ভিতরে আপনি যে লাইটটা দিচ্ছে এটা এলইডি লাইট। এলইডি লাইট, হ্যাঁ। এই ভিতরে আপনি কমানো বাড়ানোর ভলিউম আছে এখানে। প্রথম অবস্থায় আপনি যখন ফ্রিজটা চালু করবেন, সাথে দিয়ে চালু করবেন, 5-6 ঘন্টা চলার পর 3-এ দিয়ে দিবেন। 3-এ আপনি যতদিন ফ্রিজ থাকবে ঘরে আপনি 3-এই ফ্রিজটা চলবে। ওকে। আর এটা লক করার জন্য কোনো সিস্টেম আছে? হ্যাঁ, লক করার জন্য অবশ্যই সিস্টেম আছে। এখানে তালা, এটাই তালা, হ্যাঁ। আপনার দুইটা চাবি, কোম্পানি দুইটা চাবি দিয়ে দিছে। একটা চাবি ইউজ ডিম রাখার জন্য ডিমেট্রে আর আইস ট্রে তো আছে? হ্যাঁ, ডিমেট্রে আইস ট্রে আছে এখানে। আর ফ্রিজটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজিতে ইনভার্টার। হ্যাঁ, এটা আপনার 65% কারেন্ট সাশ্রয় হবে। রাইট। আচ্ছা। আর এটা হচ্ছে আপনারা গতানুগতিকভাবে বলা হচ্ছে 19 CFT। আর এটার মধ্যে 3টা কালার আছে এখানে। আপনার এটা হলো ফ্ল্যাট, হ্যাঁ আপনার ফ্ল্যাট। আর এটার মধ্যে সিমি ফ্ল্যাট। এটা হচ্ছে মানে ফ্ল্যাট বলতে সাইড দিয়ে বর্ডার আছে, সাইড দিয়ে বর্ডার। যেটা সিমি ফ্ল্যাট এটা হলো সাইড দিয়ে বর্ডার আছে, এটার মধ্যে বর্ডার না, সম্পূর্ণ ফ্ল্যাট। আচ্ছা। ওকে, তো এটার প্রাইসটা আছে কত? এটা প্রাইসটা আপনি ফ্ল্যাট যেটা, ঠিক আছে, এটা ফ্ল্যাট এর প্রাইস আছে ডিসকাউন্ট করে 44,490 টাকা। 44,490 টাকা। আর যেটা সেমি ফ্ল্যাট হলো আপনার 43,000, মানে বর্ডার যেটা আছে, হ্যাঁ যেটা বর্ডার আছে ওটা আপনার 43,990 টাকা। আমরা একটু ভিতরে দেখি সেম কিনা। সেম, অবশ্যই ভিতরে লোকেশন সেম না? সেম, খালি গেটটার মধ্যে আপনার একটা বর্ডার দেওয়া আর একটা মধ্যে বর্ডার ছাড়া। হ্যাঁ সেম দেখতে পাচ্ছেন আপনারা। আবার কালারটাও খুব সুন্দর কালার করছে, আপনি বিভিন্ন কালার করছে। এই একটা কালার, হ্যাঁ এই একটা, এটা ডিপ একটু লাইট। হ্যাঁ, এই ফ্রিজটার মধ্যে একটু ভিন্ন ধরনের করছে। এটা হলো আপনার সম্পূর্ণ বাইরে ডিজিটাল করছে। হ্যাঁ, ডিজিটাল। এখান থেকে আপনি মনিটরিং করতে পারবেন ফ্রিজটা, কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং অন অফ করতে পারবেন বাইরে থেকে। একটা ডিজিটাল পিকচার দিয়েছে এখানে ডিজিটাল টাচ স্ক্রিন দিয়ে দিয়েছে। এই টাচের মাধ্যমে ফ্রিজটাকে কন্ট্রোল করা যাবে। আপনি যদি চান 1-এ দিতে, 2-এ দিতে, 3-এ দিতে, এখান থেকে আপনি মনিটরিং করতে পারেন, ফুল মনিটরিং করতে পারেন ফ্রিজটা। ফুললি মনিটরিং করা যাবে বাইরে থেকে। মানে এটা বাইরের ডেকোরেশনটা সম্পূর্ণ একই, ভিতরের ডেকোরেশনটা ভিতরটা সম্পূর্ণ এক, উপরের দিয়ে বা নিচের অংশটা দেখতে পাচ্ছেন ভিতরে সেম। আর ভিতরে কোনো তার নাই। এটা একটা গুণবলী হচ্ছে হলো ভিতরে কোনো তার কারণে সম্পূর্ণ একটা এলইডি লাইট দিছে এখানে। হ্যাঁ, আর কি বা ভলিউম কমানো বাড়ানোর জন্য বাইরে থেকে আপনি করতে পারতেছেন এই ফ্রিজটা। আচ্ছা, এটা জাস্ট খালি হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লেটা সংযোজন করছে, মানে স্মার্ট বানাইছে আর কি ফ্রিজটাকে। হ্যাঁ, সম্পূর্ণ স্মার্ট করছে ফ্রিজটা। আর এটাও যে ফ্রিজগুলোর মতো ইনভার্টার, এটাও 60% কারেন্ট সাশ্রয় হবে। আর একটা বিষয় কি আছে জানেন, আপনি এটার মধ্যে আপনার স্টেবিলাইজার লাগতেছে না। হ্যাঁ, আপনি ডাইরেক্ট লাইনে চালাতে পারবেন। আচ্ছা, ডাইরেক্ট লাইন স্টেবিলাইজারটা আপনার 2500, 3,000, 2,000 লাগে, ওই টাকাটা থেকে আপনার সেভ হয়ে গেল ফ্রিজটা, আপনি ওটা লাগতেছে না। এই দুটাতে কি স্টেবিলাইজার লাগবে? না, এই দুটো তো লাগবে না। এই তিনটা ফ্রিজেই আপনি স্টেবিলাইজার মেশিনটা লাগতেছে না, ওটা ছাড়াই আপনি ডাইরেক্ট লাইনে চালাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছিল, আমাদের এই ফ্রিজগুলোর মধ্যে R600A গ্যাস ব্যবহৃত হয়েছে। এই জন্যই আপনি এই গ্যাসটার কারণে খাবারগুলো যে আগে পাহাড়ের মতো বরফ হইতো কিংবা কষ্ট হইতো ফ্রিজ বন্ধ করে কিংবা খোঁচা খাবার ভাই করতে হইতো, এখন ওই জিনিসটা হবে না। এখন খুব ইজি ভাবে আপনি খাবারগুলো ভাই করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আইসটা খুব নরমাল একটা আইস হয়, তুষারের মতো আইস। হ্যাঁ, আর সবগুলা ফ্রিজই তো আপনার ইনভার্টার টেকনোলজি, যার কারণে সব তিনটা ফ্রিজে ইনভার্টার টেকনোলজি। আপনি যদি সিফটি হিসাব জানতে চান, এটা হলো 19 সিফটি। আর যদি লিটার জানতে চান, সেই ক্ষেত্রে আপনার গ্রোস ভলিউম আছে হলো আপনার 348 লিটার আর নেট ভলিউম আছে 333 লিটার। 333 লিটার, রাইট। আচ্ছা, ওকে। আর 600 গ্যাস আর বিল্ট ইন স্টেবিলাইজার সবই আছে। আর ফ্রিজগুলো আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে আপনার 5 স্টার এনার্জি রেটিং করা আছে। বিএসটি থেকে বলা আছে, মানে এটা যে আসলে বিদ্যুৎ সাশ্রয়ী, এটা বিএসটি থেকে ওয়ালটন কে এই ফ্রিজের মধ্যে 5 স্টার দিয়ে গেছে, ইউজ করার জন্য অনুমতি দিয়েছে, যাতে বিএসটি থেকে ল্যাবে টেস্ট করে এই ফ্রিজগুলোরে আসলে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আর কি। তো যার জন্য আপনারা নির্বিঘ্নে যদি বিদ্যুৎ সাশ্রয়ের ক্ষেত্রে চিন্তা করেন, সেক্ষেত্রে এই ফ্রিজগুলো নিতে পারেন, ইউজ করতে পারেন। আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে। তো এইটার প্রাইস আছে কত, যেটা ডিজিটাল ডিসপ্লে? এটা প্রাইস আছে আপনার ডিসকাউন্ট করে 45,490 টাকা। 45,490 টাকা প্লাস
দামগুলা মনে হয় কি একটু বাড়তে পারে বা কমতে পারে এরকম কি? আপনার সামনে তো কুরবানি ঈদ, হ্যাঁ দেখা গেছে আপনি বাড়তে পারে, কমবে তো নাই, হ্যাঁ একটু বাড়তে পারে, প্রাইস একটু বাড়তে পারে। মোটামুটি ওয়ালটনের কিন্তু ডে বাই ডে কিছুটা প্রাইসের ব্যাপারে একটু আপডেট হচ্ছে। শুধু আপডেট না, পণ্যের গুণগত মানও কিন্তু আগের তুলনায় অনেক ভালো করছে আর স্মার্ট করছে। আপনার স্মার্ট করছে, যেমন আপনার এটাই আপনার স্মার্ট ফ্রিজ বলতে পারেন। সম্পূর্ণ আপনার বাইরে যেমন আগে ভিতরে খুলে ফ্রিজটা কন্ট্রোল করতে হইতো, এখন তা না, এখন আপনার বাইরে থেকে মনিটরিং করতে পারবেন এবং কি আপনি কমাতে বাড়াতে চাইলে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারতেছেন। আচ্ছা, ওকে। তো এইটা তিনটাই 348 লিটারের, তিনটা ভেরিয়েন্টের করছে, রাইট। যারা মূলত হচ্ছে বর্ডারলেস চান তারা এটা দেখতে পারেন, তারা এটা দেখতে পারেন। আর বর্ডারলেস ছাড়া যদি চান সেই ক্ষেত্রে আপনি যে এটা দেখতে পারেন কিংবা এটা দেখতে পারেন। আচ্ছা, ওকে। তো আরেকটু প্রাইসটা আমরা একটু বলার সুবিধাতে বলি, এটা হচ্ছে 45,490। এটা হচ্ছিল 45,490 টাকা, আর এটা হচ্ছিল আপনার 43,990, আর এটা হচ্ছে 44,490 টাকা। 44,490 টাকা, রাইট। ওকে, সবকিছু সেম থাকছে, ভিতরে সেম থাকছে, জাস্ট খালি ডিজাইনের কারণে দামটা একটু কম বেশি। আর আপনারা ফ্রিজে কি ধরনের অফারগুলো দিয়ে থাকেন? আপনার ফ্রিজের সাথে আমাদের শোরুম, দুতলা শোরুম পক্ষ থেকে 12টা আইটেম গিফট আছে। হ্যাঁ, 12টা আইটেম গিফটের মধ্যে রাইস কুকার, ব্লেন্ডার, টোস্টার, আয়রন এবং মোবাইল ফোন, হ্যাঁ সব মিলিয়ে 12টা আইটেম গিফট আছে। আপনি চাইলে আপনার চয়েস মতো একটা গিফট নিতে পারবেন একটা ফ্রিজের সাথে। না, যে মূল্যটা আছে এই মূল্যটা আপনি যে মূল্যটা আছে আপনি যদি এই মূল্যটা ফিক্স আপনার ফুললি পে করেন, সেই ক্ষেত্রে আপনি 12টা আইটেমের গিফটের মধ্যে আপনার চয়েস মতো একটা গিফট আপনাকে দিব আমরা, শুধু ডিজিটাল ডিসপ্লে ওলা ফ্রিজটা ছাড়া। শুধু ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এই দুটো ফ্রিজে আছে কিন্তু এটার মধ্যে কোনো অফার নাই, এই তো? হ্যাঁ, এটা তো অফার না, এটা যা যে প্রাইস আছে সেটাই ফিক্সড। আসলে এই ফ্রিজটা হচ্ছে আপনার একটু স্টকে अवेलेबल কম থাকার কারণে, যার কারণে অফারগুলো আসলে দেয়া যাচ্ছে না। সেটাই। তো আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলেন কিভাবে আসতে হবে? আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মুরগিটোলা মোচরে, বাইনানগর ভিতরের দিকে পড়ছে আপনার এটা। আপনি 29/A বাইনানগর লেন, ঠিক আছে। আপনি যদি দয়াগঞ্জ থেকে আসেন, হ্যাঁ বড় রিস্কালে বললে হবে যে আমি মুরগিটোলা মোচে যাব। মুরগিটোলা মোচে নামলেই আপনি বড় দেখতে পাবেন আমাদের ওয়ালটনের সাইনবোর্ডই দেওয়া আছে, আপনি বড় সাইনবোর্ড দেখলেই বুঝতে পারবেন যে এটা ওয়ালটনের শোরুম। এবং আপনি যদি এখান থেকে সদরঘাট থেকে আসেন, হ্যাঁ সদরঘাট রিস্কা নিয়ে আপনি মুরগিটোলা মোচর বললেই আপনি রিস্কালে এখানে নামিয়ে দিব। আচ্ছা, খুব ইজিলি ভাবে আসতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিবে তাদের ক্ষেত্রে? ঢাকার বাইরে যারা কুরিয়ার নিবে তাদের জন্য একটা আছে ফ্যাসিলিটি, আপনি ফুল পে করবেন, আমরা আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার পর্যন্ত যে আপনার ভাড়া আছে ভাড়াটা আমরা আমাদের থেকে দিয়ে দিবেন। আচ্ছা, মানে তার জন্য কুরিয়ারের জন্য কোনো ভাড়াটা আপনার লাগতেছে না, আমরা সম্পূর্ণ বিল পে করি। মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়ে সেই পণ্যটা অর্ডার করতে পারবেন, রাইট। আপনি 2000 টাকা কিংবা 5000 টাকা, 3000 টাকা আপনি যা মন চায় আপনি দিয়ে বিল করে আপনি যেখান থেকে ফ্রিজটা রিসিভ করবেন ওখানে বাকি টাকাটা দিয়ে দিবেন, ফ্রিজটা আপনি রিসিভ করে নিয়ে যাবেন। ওকে। আর এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে? আপনি এটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার যে মেইন যে কম্প্রেসার, এটা গ্যারান্টি আমরা 12 বছর দিচ্ছি। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 4 বছর আপনার পার্টসটাও ফ্রি পাবেন, সার্ভিসটাও ফ্রি পাবেন। আর পার্সোনালিটি ভাবে আমার দুইতলা শোরুম পক্ষ থেকে 1 বছর আপনাকে হোম সার্ভিস দিব, ফ্রি হোম সার্ভিস দিব। আর ফ্রিজটা প্রবলেম হলে আমাদের শোরুমে ফোন দিবেন, আমাদের লোক যে আপনার বাসায় যে ফ্রিজটা ঠিক করে দিয়ে আসবে। এটা আপনি 1 বছর পাচ্ছেন আমাদের থেকে। আর 1 বছরের মধ্যে যদি 3টা প্রবলেম দেখা যায়, যেমন কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা বড় ধরনের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে যদি প্রবলেম দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার ফ্রিজটা নিয়ে আসবো আমরা, নতুন আরেকটা ফ্রিজ আপনার বাসায় দিয়ে দিব। 1 বছর রিপ্লেসমেন্ট, 1 বছর রিপ্লেসমেন্ট, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস আর 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি। ওকে, সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।